আসসালামাইকুম। এই মুহূর্তে আমাদের কাছে একটি ওপ্পো A58 ফোন এসেছে। ফোনটির প্রবলেম হচ্ছে যে কোনো গান চালাইলে আওয়াজ ফাটা ফাটা শোনা যায়। আপনাদেরকে আমি একটু গান বাজে শোনাই। এমনি আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের ওপ্পো A58 ফোনটি যেটা সাউন্ড প্রবলেম ছিল, তো এটা পাওয়ার আইসি সমস্যা ছিল। পাওয়ার আইসি কাজ করার পরে সাউন্ড যেটা ফাটা ফাটা আওয়াজ আসতো, গান শোনাইলে মানে ফাটা আওয়াজ হইতো। তো ওই প্রবলেমটা এই মুহূর্তে সলভ হয়ে সমস্ত ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। तुम भी कभी प्यार करके देखो।